ওয়ালাইকুম ভিউয়ার্স, বল্টু দ্য ইয়েলো প্যারট অ্যান্ড আদার বার্ডস ইনফো চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে পাখির সবজি খাবার ব্যাপারে আমরা আজকে কথা বলবো। পাখিকে কী ধরনের সবজি দিবেন, এটা যে কোনো পাখিকে আপনি দিতে পারেন, তবে স্পেশালি এটা আমি আমার পাখিকে দিই। তাছাড়াও আপনি আপনার বাজিগার, ম্যাকাও এগুলোকে দিতে পারেন, অসুবিধা হবে না ইনশাল্লাহ। আসুন জেনে নিই সেগুলো কি। পাখিকে কী ধরনের সবজি দিতে পারেন, তার মধ্যে বরবটি, গাজর, শসা, বিট, মিষ্টি কুমড়া, কলমি শাক, পালং শাক, ধনেপাতা, পুদিনা পাতা, লাল শাক, সবুজ শাক ইত্যাদি। ভালোভাবে এই সবজিগুলো, এগুলোতে অনেক ময়লা থাকে, যদিও পানির মধ্যে ভালোভাবে ধুয়ে পানির মধ্যে পরিষ্কার পানিতে ভিজায় রাখবেন। তারপরে সেটাকে কুচি কুচি করে কুটে একদম পাখি যাতে ঠোঁটে নিয়ে ইজিলি খেতে পারে, ঠিক সেভাবে ছোট্ট ছোট্ট টুকরা করে পাখিকে একটা বাটিতে খেতে দিবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাআল্লাহ পরে কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।